আলু তো আলুর মতোই লাগে, আলুকে বিরিয়ানির মতো লাগবে, সস দিয়ে বেশি মজা, আর কোনো মজা নাই। হ্যাঁ হচ্ছে আপনাদের দেরি করে জি গ্রিন চিলি সস, আপনার মেয়োনিজ আছে, পিঙ্ক হোয়াইট কোনোটাই আছে। তারপর হচ্ছে কি হলো আপনার মশলা আছে, আলু কাটেন তাই ভাইয়ার একটা না, এই কোনটা দিব বলেন? এই দুইটা আলু তো আলুর মতোই লাগে, আলুকে বিরিয়ানির মতো লাগবে। সস দিয়ে বেশি মজা, আর কোনো মজা নাই। আপনি চিপস খাইছেন রাস্তার পর চিপস খাইছেন, 5 টাকা চিপস বিক্রি করে না, এটা ওটা সেম জিনিস, কিন্তু ওটার দাম 5 টাকার দাম 60 টাকা একটা আলুর দাম। একটা আলুর দাম আলুর দাম তাহলে একটা আলুর দাম যদি 60 টাকা হয়ে থাকে, তাহলে এটার মধ্যে কী কী দেওয়া আছে আপনি বুঝতে পারতেছেন? বলেন কী কী আছে এটার মধ্যে? শুধু আলুই আছে আর কিছু নাই, আলু ছাড়ার কিছু নেই। তাহলে এটা এত দাম কেন? দাম হচ্ছে এটা হচ্ছে পরিবেশনটার জন্য, পরিবেশনটা, আর কিছুই না। আলু যদি আপনি যাই বলেন, আলু তো আর বিরিয়ানি হতে পারে না, হতে পারে? আলু তো আলু, আলু তো আলুই হইতে পারে না যে আলুটা আপনার সুইজারল্যান্ড থেকে আনা, বা এই আলুটা আপনার বাইরের ইউরোপের কোনো মধ্যপ্রাচ্যের কোনো, অবশ্যই আলুটা বাংলাদেশি, তাই না? তাহলে আমদানি খরচও নাই, তাহলে এত খবর এত দাম কেন আপনারা বলেন তো? এটা এটা হাইপ ছাড়া কিছু না, শুধু পরিবেশন আর হাইপ, যে মানুষ খুঁজছে, আলু কেটে দিচ্ছে, খুব ভালো জিনিস, মানে মুখের মজা, নেশা, চোখের নেশা, চোখের নেশা। মানে টাকার থেকে বড় কথা হলে চোখের নেশা। টেস্ট করেন, এটা আসলে বাচ্চাদের খাবার, যারা 1 থেকে 5 বছর বয়স যারা খাইতে পারে তাদের খাবার এটা।